আসসালামু আলাইকুম চলুন জেনে নিই আজকে নিউজ তিন বোন মিলে একজনকে নিয়ে একই কাণ্ড ঘটালো বিশ্বাস করুন আর নাই বা করুন অবিশ্বাস হলেও সত্য ঘটনা আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যা শুনলে হয়তো আপনার একটু খটকা লাগবে বই কি কিন্তু এই বাস্তব কাহিনী যেন কোনো সিনেমাকেও হার মানাবে তিন বোনকে একে একে নিজের স্ত্রী বানিয়েছেন সৌরভ নামের এক মানা যুবক এই ঘটনাটি ঘটেছে রাজধানীর অদূরে সাভারে অর্থাৎ তিন বোনের এক স্বামী আর এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায় জানা যায় সাভারে তেঁতুলজোড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মুসলিমপাড়া এলাকায় একে একে তিন বোনকে বিয়ে করেছেন সৌরভ হোসেন নামে এক যুবক পেশায় তিনি একজন নরসুন্দর খুলনা জেলার কায়রা থানার বাগমারা এলাকার আব্দুর রহমান সর্দারের ছেলে সোহরাব সর্দার প্রথমে লিমা আক্তারকে চার বছর আগে বিয়ে করেন বিয়ের বছর খানেক পর প্রথম স্ত্রী লিমা আক্তারকে তালাক দিয়ে তারই বড় বোনকে বিয়ে করেন দ্বিতীয় স্ত্রীর সঙ্গে তার তিন বছর সাংসারিক জীবন অতিবাহিত হওয়ার পর সম্প্রতি আবার তিনি তার সারিকাকে অর্থাৎ প্রথম ও দ্বিতীয় স্ত্রীর আপন ছোট বোনকে গত তেসরা জানুয়ারি বিয়ে করলেন খোঁজ নিয়ে জানা যায় সৌরভের দ্বিতীয় স্ত্রী সাবার একটি পোশাক কারখানার শ্রমিক মাস আগে ছোট বোনকে পোশাক কারখানায় কাজ নিতে বড় বোনের বাসায় আসেন আর একই কারখানাতে ছোট বোনকে কাজ পাইয়ে দেন বড় বোন চাকরি পাওয়ার সুবাদে বোন সঙ্গে একই বাসাতে থাকতেন ছোট বোন অল্প কিছুদিন আগে ছোট বোন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন বমি হতে থাকে ঘন ঘন হাসপাতালে চিকিৎসা নিতে গেলে ধরা পড়ে প্রেগনেন্সি তারপরে দুলাভাইয়ের সঙ্গে অবৈধ মেলামেশার কথা শিকারে যান ছোট বোন বড় বোন রাতের বেলায় কাজে থাকলেই শালিকার সঙ্গে ঘনিষ্ঠ হতেন দুলাভাই প্রেগনেন্সি ধরা পড়ার তিন দিনের মাথায় শালিকাকে বিয়ে করে নেন সৌরভ এভাবে একে একে আপন তিন বোনের স্বামী হয়ে যান বিকৃতমানা সৌরভ তিনি যাদের বিয়ে করছেন তাদের গ্রামের বাড়ি বরিশাল এই বিষয়ে সোহরাব সর্দার বলেন আমার প্রথম স্ত্রী আমাকে ছেড়ে চলে যাওয়ার পর তার বড় বোন আমাকে প্রেমের প্রস্তাব দেয় তার প্রস্তাবে রাজি হয়ে এবং এক পর্যায়ে বিয়ে করি কিন্তু তিন বছরের মধ্যে কোনো সন্তান না হয় তাদের ছোট বোনকে বিয়ে করতে বাধ্য হই আর এতে তার কোনো দোষ দেখেন না বলেও জানান তিনি তিনি আরো বলেন গত তেসরা জানুয়ারি তিতি বিয়ে করার পর আমরা আলাদা সংসার করছি আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ